নমস্কার বন্ধুরা, পিপির রান্নাঘরে আমি পিঙ্কি তোমাদের সবাইকে জানাই নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা অন্য ধরনের রেসিপি। এই রেসিপিটা কিন্তু অনেকেই বানাতে চায় না বা অনেকেই খেতে চায় না, কিন্তু এরকমভাবে যদি একদম বানানো যায় বাড়িতে কিন্তু খুব খুব টেস্ট হবে, একদম পুরো চিকেন কষার মতন। আর আজকের রেসিপিটা হচ্ছে মুরগির মেটে, পিঠ, গলা এবং কচকচি পা আর ডানা আর চামড়া, এইগুলো দিয়ে সব কিন্তু আমি আজকে একটা কষা কষা তোমাদের জন্য রেসিপিটা আনিছি। আর অনুরোধ রইল এই রেসিপি শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই থাকবে। আর আজকের পুরো রান্নাটা কিন্তু করবো আমি প্রেসার কুকারে, তার জন্য এখানে প্রেসার কুকারটা গরম হয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো মাত্র 2 দশন তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবো, আর তোমরা অবশ্যই কিন্তু এখানে তেলটা কম দেবে। এইবার দিয়ে দিচ্ছে এইখানে মুরগির যে মেটে, কচকচি, চামড়া, গলা, পিঠ এগুলো সব দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে বলতে একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য কিন্তু আমি এখান থেকে এবার বলবো মাংস। এবার খুব ভালো করে এটাকে আমি কষে নেবো। দেখতে পাচ্ছি এটা থেকে পানি ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আর এই পানিটা অনেকটা শুকায় যাওয়া পর্যন্ত, মোটামুটি 70% শুকায় যাওয়ার পর কিন্তু আমি বাকি উপকরণ দিচ্ছি। এখানে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছি 1.5 চামচ। এখানে আমি আগেই একসাথেই 3টাকে ভালো করে বাটি নিয়েছিলাম। এটা দিয়ে দিলাম 1.5 চামচ, দিয়ে খুব ভালো করে লাড়ি চাড়ি ভাজি নেবো। আর এই ভাজতে ভাজতে কিন্তু পানিটা অনেকটা শুকাই যাবে। আর এখানে মাংসের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দেবো জিরা গুঁড়া 1/2 চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দেবো 1 চামচ, হলুদ গুঁড়া দিয়ে দেবো 1/2 চামচ, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ। এটা একটু ঝাল ঝাল বেশ ভালো লাগে, ওই জন্য আমি কিন্তু ঝালটা এখানে বেশি দিচ্ছি। তোমাদের কিন্তু ঝালটা কম বেশি করে নিতে পারো। এবার খুব ভালো করে এখানে আমি লাড়ি চাড়ি কষে নেবো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। পুরো পানিটা কিন্তু শুকাই যাওয়ার পরে কিন্তু তোমরা নুন দিবে, নাহলে কিন্তু অনেক পানি বেরোবে, শুকাতে কিন্তু প্রচুর অসুবিধা হবে। আর কড়াইতে যদি রান্না করো তাহলে কিন্তু খুব ভালো করে কিন্তু সিদ্ধ করে নেবে। এইখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার খুব ভালো করে লাড়ি চাড়ি কষে নিয়েছি। আর এইখানে কিন্তু প্রেসার কুকারের তলে একটু লাগিয়ে দিচ্ছিলো মশলাটা, তখন কিন্তু আমি দিয়ে দিলাম খুব সামান্য পানি দিয়ে খুব ভালো করে আমি কষে নিচ্ছি। আর এটা প্রেসার কুকারে করছি, কারণ প্রেসার কুকারে খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে যায়। এবার কষা হয়ে গেলে দিচ্ছি পানি। এখানে দিয়ে দিলাম মাত্র আমি 1 কাপের মতন পানি। এবার লাড়ি চাড়িয়ে ভালো করে মেশাই নিয়েছি। প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দেবো। এখানে আমি 2টো সিটি দিচ্ছি, আর যতক্ষণ না খুলবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। 2টো সিটি পড়ার পর দেখতে পাচ্ছ প্রেসার কুকারের যে বাতাসটা মানে গ্যাসটা থাকে সেটা কিন্তু বেড়ে গেছে। এখন তোমাদের দেখে মনে হচ্ছে যে কিন্তু অনেকটা পানি আছে, কিন্তু একটু বাদে কিন্তু এই পানিটা থাকবে কি না। আর খুব ভালো করে লাড়ি চাড়িয়ে আমি মেশাই নিয়েছি। এইবার এইখানে দিয়ে দিচ্ছি গরম মশলা দিয়ে দিচ্ছি 1 চামচ। তোমরা এখানে মিট মশলা দিতে পারো, কিন্তু অবশ্যই একটু বেশি পরিমাণে দেবে, 1 চামচের মতন দিবে। খুব ভালো করে এবার লাড়ি চাড়ি শুকাই নেবো। আর এখানে কিন্তু আমাদের এই যে মাংসটা খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে যদি তোমরা সিদ্ধ করো তাহলে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নেবে, মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতন রান্না করে নেবে। শেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা দিয়ে খুব ভালো করে লাড়ি চাড়ি মেশাই নিলাম। দেখো যতটা পানি দেখাচ্ছিল কিন্তু এখন ততটা পানি নেই, একদম পুরো লাগিয়ে গেছে। কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল আমাদের এই মুরগির টেস্টি কষা কষা রেসিপি। তোমরা অবশ্যই বাড়িতে একবার বানাবে। অনেকে কিন্তু খেতে চায় না, কিন্তু বাড়িতে একবার কিনে এনে অবশ্যই বানাতে পারো, বা গোটা যখন মুরগি হবে বাড়িতে কিন্তু এগুলো রাখি নিয়ে অবশ্যই বানাতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবে, যাতে তোমাদের জন্য যখন নতুন কোনো টেস্টি ভিডিও নিয়ে আসবো সবার আগে যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য অসংখ্য রইল